dari kita berharap hari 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 H
Hare Krishna Hare Krishna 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 Hare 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 H
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram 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 Ram
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Kr
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, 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 Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Krishna Krishna Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Krishna Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Rama, Hare Krishna, Hare Krishna, Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Rama, Hare Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. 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 Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Rama Rama Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Hare Krishna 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 Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Krishna Hare Krishna Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Krishna, Hare
Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Bhaktagan, amra Chaitanya Charitamrita paath korchi pratidin. Gotokal amra Antolilar saptam parichhed কমপ্লিট করেছি আজকে আমরা অষ্টম পরিচ্ছেদ যারা বৈষ্ণব নিন্দা করে তাদের বড় দুর্গতি তারা নিন্দা করতে করতে মহাপ্রভুকেও নিন্দা করতে ছাড়ে না তার একটা প্রমাণ আমরা চৈতন্য চরিতামৃতে দেখতে পাই ঈশ্বরপুরীপাদের শিষ্য রামচন্দ্রপুর সরি সরি মাধবেন্দ্রপুরীপাদের শিষ্য রামচন্দ্রপুরী ঈশ্বরপুরীপাদের গুরু ভাই মাধবেন্দ্রপুরীপাদের শিষ্য সে মহাপ্রভুকেও নিন্দা এত প্রসাদ পায়
তে অধ্যায়ের নাম হচ্ছে শ্রী রামচন্দ্রপুরীর নিন্দার ভয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু আহারের মাত্রা হ্রাস করলেন, কমে দিলেন, আর ভক্তরা বড় কষ্ট পেতে লাগলেন। যারা নিন্দুক তারা কাউকে ছাড়ে না, আর নিন্দা ভাবটা এমনই, যখন কেউ কাউকে নিন্দা করে তখন নিন্দা করার প্রবণতা আরো বেড়ে যায়। রামচন্দ্র খান হরিদাস ঠাকুরের চরণে অপরাধ করেছিল, অপরাধের ভাবটা এরকম। রামচন্দ্র খান যে লক্ষ্য হীরাকে পাঠিয়েছিলেন হরিদাস ঠাকুরের চরিত্র হনন করার জন্য, সে হরিদাস ঠাকুরের চরণে অপরাধ করলো। পরবর্তীকালে নিত্যানন্দ প্রভু তাদের গ্রামে এসেছিল, তার চরণেও অপরাধ করলো, আর সেই ফল স্বরূপ পুরো গ্রামটাই উচ্ছন্ন হয়ে গেল। তং বন্দে কৃষ্ণ চৈতন্যং রামচন্দ্র পুরী ভয়াত লৌকিকাহারতসা যো ভিক্ষান্ন সম কোচয়ত। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে বন্দনা করি যিনি রামচন্দ্রপুরীর সমালোচনার ভয়ে তার আহারের মাত্রা হ্রাস করেছিলেন। জয় জয় শ্রী চৈতন্য করুণা সিন্ধু অবতার ব্রহ্মা শিবাদিক ভজে চরণ যাহার। চৈতন্য মহাপ্রভু চরণ ব্রহ্মা শিব প্রার্থনা করে। জয় জয় অবধি অবধু চন্দ্র নিত্যানন্দ জগদ বাদিল যে হো দিয়া প্রেম ফাদ। সবাই জগতে সবাইকে গোবিন্দ গোবিন্দ প্রেমের ফাঁদে সবাই বেঁধেছে। মানুষ জাল বা ফাঁদ পাতে পাখি ধরার জন্য নিত্যানন্দ প্রভু প্রেমের ফাঁদ পেতেছেন সবাইকে ধরার জন্য, কেউ বাদ পড়বে না। প্রেমের ফাঁদে সবাই আটকে যাবে, এটাই নিত্যানন্দ প্রভুর ইচ্ছা। জয় জয় অদ্বৈত ঈশ্বর অবতার কৃষ্ণ অবতারী কইল জগত নিস্তার। জয় জয় শ্রীবাসাদি যত ভক্তগণ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু যার প্রাণ ধন। শ্রীবাস অন্যান্য ভক্ত সবাইকে আমি বন্দনা করি যার প্রাণ ধন হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু। এই মত গৌরচন্দ্র নিজ ভক্ত সঙ্গে নীলাচলে ক্রীড়া করে কৃষ্ণ প্রেম তরঙ্গে। ভক্তদের সঙ্গে আর প্রেমের তরঙ্গে নীলাচলে, ভক্ত সঙ্গেই তো প্রেম আসবে, আর এমনি মহাপ্রভু প্রেমময়, প্রেমের তরঙ্গে তিনি অবস্থান করতেন মহা ভক্ত সঙ্গে। কাম নয়, প্রেম। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরব শ্রী বৃন্দাবন। হৃদয়ের কাম বাসনা কখন যাবে, ভোগ বাসনা যাবে, তখন ভগবান হৃদয়ে স্ফূর্তি লাভ হবে। কেন কালে রামচন্দ্রপুরী গোসাই আইলাম পরমানন্দপুরী রে আর প্রভুরে মিলিলাম। এবার রামচন্দ্রপুরী এসেছেন, পরমানন্দপুরীর সঙ্গে মিলিত হলেন, তারপরে এবার মহাপ্রভুর সঙ্গে মিলিত হচ্ছেন। কে? রামচন্দ্রপুরী। পরমানন্দপুরী কইল চরণ বন্দন, পুরী গোসাই কইল তারে দৃঢ় আলিঙ্গন। পরমানন্দপুরী শ্রী রামচন্দ্রপুরীর চরণ বন্দনা করলেন,
রামচন্দ্রপুরী তাকে দৃঢ়ভাবে আলিঙ্গন করলেন। যেহেতু রামচন্দ্রপুরী ছিলেন মাধবেন্দ্রপুরী পাদের শিষ্য, তাই পরমানন্দপুরী এবং চৈতন্য মহাপ্রভু উভয় তাকে প্রণতি নিবেদন করেছিলেন। ছিল ভক্তিদাস ঠাকুর মন্তব্য করছে, যদিও রামচন্দ্রপুরী ছিলেন অত্যন্ত ঈর্ষাপরায়ণ বৈষ্ণব বিদ্বেষী, অর্থাৎ ভক্ত ভগবান প্রতি বিদ্বেষ পরায়ণ, তবু সাধারণ মানুষ তাকে গোস্বামী বা গোসাই বলে সম্বোধন করতো, কেন তিনি বাহ্যিক হয়ে সন্ন্যাসী ভেদ ধারণ করেছিলেন। এখন এক শ্রেণী গৃহস্থেরা গোস্বামী উপাধি ব্যবহার করে, কিন্তু পূর্বে এই প্রথা ছিল না। পূর্বে কেবল সন্ন্যাসীদের গোস্বামী বলা হতো। মহাপ্রভু কইল তারে দণ্ডবত নতে আলিঙ্গন করিতে হ কইল কৃষ্ণ স্মৃতি। শ্রী চৈতন্য মহাপ্রভু রামচন্দ্রপুরকে দণ্ডবত প্রণতি নিবেদন করলেন, রামচন্দ্রপুরী তখন তাকে আলিঙ্গন করে শ্রীকৃষ্ণ স্মরণ করলেন। তিনজনে ইষ্ট গোষ্ঠী কইল কতক্ষণ সদানন্দ পণ্ডিত তারে কইল নিমন্ত্রণ। তারা তিনজন পরমানন্দপুরী, রামচন্দ্রপুরী আর চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ কথা আলোচনা করলেন। তারপরে জগদানন্দ পণ্ডিত এসে তার গৃহে নিমন্ত্রণ জানালেন। জগন্নাথে প্রসাদ আনিলা ভিক্ষা লাগিয়া যথেষ্ট ভিক্ষা করিলা তেহ নিন্দারও লাগিয়া। রামচন্দ্রপুরীর জন্য জগদানন্দ পণ্ডিত প্রচুর পরিমাণে জগন্নাথ দেবের প্রসাদ আনালেন। রামচন্দ্রপুরী জগদানন্দ পণ্ডিতকে নিন্দা করার জন্য যথেষ্ট পরিমাণে আহার করলেন। ভিক্ষা করে কহে পুরী শুনো জগদানন্দ অবশেষ প্রসাদ তুমি করহ ভক্ষণ। জগদানন্দ তিনি যথেষ্ট প্রসাদ পেলেন, রামচন্দ্রপুরী কেও প্রসাদ সেবন করালেন, কিন্তু রামচন্দ্রপুরী প্রসাদ পেয়ে উচ্ছিষ্ট রেখে দিয়েছেন, বলে এই প্রসাদ তুমি খাও। ভক্তিবিনোদ ঠাকুরের কথায় আছে, নিজে শ্রেষ্ঠ জানি উচ্ছিষ্টাদি জানে অবে অভিমান ভার, তাই শিষ্য তব থাকিয়া সর্বদা না লইবে পূজা কার। উচ্ছিষ্ট ভক্তদের দেওয়ার জন্য রাখা দরকার নেই, কিন্তু আমি দেখি ব্যক্তিগত ভাবে এমন এমন জায়গায় এত বেশি বেশি করে প্রসাদ পরিবেশন করেন, লাস্টে দেখা যায় খেতে গেলে মানে অবস্থা খুব খারাপ হয়ে যাবে, বাধ্য হয়ে রেখে দিয়ে আসতে, আর এটা অন্যরা খায় এটা আসলে ওরা চাই না, কিন্তু হয়ে যায় ওই সিচুয়েশন। এখানে রামচন্দ্রপুরী জগদানন্দকে ডেকে বলছেন, আমার প্রসাদ ভক্ষণ করো। আগ্রহ করিয়া তারে বসি খাওয়াইলা। দেখো নিন্দুকের কাজ কেমন, জগদানন্দ খেয়েছে প্রায়, উনি তো পেট ভরে খেয়েছে, তারপরে আবার বলছে তুমি এই আমার উচ্ছিষ্ট খাও, তারপরে পাশে বসে বসে খাও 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 জোর করে করে খাওয়াইছে। যখন আগে তো প্রসাদ পেয়েছে, তারপর আবার এত এত উচ্ছিষ্ট পেয়েছে, এবার পরমানন্দ রামচন্দ্রপুরী আবার নিন্দা করতে লাগলো, এই এত খাই এত খাই, নিজে জোর করে করে খাওয়াইছে। তারপরে আবার আগ্রহ করে রামচন্দ্রপুরী জগদানন্দ পণ্ডিতকে বসিয়ে খাওয়ালেন এবং তিনি নিজে তাকে প্রসাদ পরিবেশন করলেন। আগ্রহ করিয়া তারে বসি খাওয়াইল আপনে আগ্রহ করি পরিবেশন কইল। আগ্রহ করিয়া পুনঃ পুনঃ খাওয়াইল আসমন কইলে নিন্দা করিতে লাগিল। খাওয়া শেষে যখন আসমন করলো, এবার রামচন্দ্রপুরী জগদানন্দ পণ্ডিতকে নিন্দা করতে লাগলেন। কি বললেন, শুনি চৈতন্যগণ করে বহুত ভক্ষণ সত্য সেই কথা সাক্ষাৎ দেখিল। এখন আমি শুনেছি
রামচন্দ্র প্রভু শুনেছি চৈতন্য মহাপ্রভুর ভক্তরা বেশি করে খায়, আজ আমি নিজের চোখে দেখলাম জগদানন্দ কত খেলো বলছে, নিজে জোর করে করে খাওয়ালো। উনি ওনার খাওয়া আমার ইচ্ছে নেই, কিন্তু বললো আমার উচ্ছিষ্ট প্রসাদ খাও খাও জোর করে, আর বসে খাওয়ালেন, আর খাওয়া শেষে নিন্দা করতে লাগলেন, এই আমি শুনেছি মহাপ্রভুর ভক্তরা বেশি বেশি খায়, আজকে নিজের চোখেই দেখলাম। সন্ন্যাসীরে এত খাওয়াইয়া করে ধর্মনাশ, বৈরাগে হইয়া এত খায় বৈরাগ্যের নাহি ভাস। বলছে এরকম নিজে খায় আর সন্ন্যাসীকে এরকম খাওয়ায়, আর বৈরাগী যদি এত বেশি খায় তার বৈরাগ্য থাকবে না, সন্ন্যাসী এত খাওয়া ঠিক নয়। এই তো স্বভাব তার আগ্রহ করিয়া, পিছে নিন্দা করে আগে বহুত খাওয়াইয়া, পরে নিন্দা করে আগে খুব করে খাওয়াবে, এই হচ্ছে নিন্দুকের স্বভাব, ভালো করে খাওয়াবে তারপর নিন্দা করে। অনেক ভক্ত এরকমও আছে, তারা বৈষ্ণবদের ভালো করে খাওয়াবে পরে বলবে এই সাধুরা বেশি খায়, এ সাধারণ প্রসাদ দিলে হয় না, তাদের জন্য এই লাগে তাই লাগে, নিন্দা করবে, আবার তারাই আগ্রহ করে খাওয়াবে আবার নিন্দা করবে। অনেক রকমের ভক্ত আছে। এই রামচন্দ্রপুরীর কথা কিছু বলা হচ্ছে, তার গুরুদেবও তাকে ত্যাগ করেছে, কিভাবে সেটা, পূর্বে যবে মাধবেন্দ্র করেন অন্তর্ধান, রামচন্দ্রপুরী তবে আইলা তার স্থান। যতক্ষণ দেহ ত্যাগ করবেন এরকম সময় তার শিষ্য এই রামচন্দ্রপুরী গুরুদেব মাধবেন্দ্রপুরীর কাছে এসেছিলেন। পুরী মাধবেন্দ্রপুরী কৃষ্ণ বিরহে কৃষ্ণ নাম সংকীর্তন করছিলেন, পুরী গোসাই করে কৃষ্ণ নাম সংকীর্তন, মথুরা না পাইনু বলি করয়ে ক্রন্দন, হা মথুরা না তো হা কদা বলক। এরকম বিরহে কাতর হয়ে মাধবেন্দ্রপুরী পাশ সবসময় হা কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, কৃষ্ণকে পেলাম না দর্শন হলো না দর্শন হলো না, এইভাবে বলতে লাগলেন, ক্রন্দন করেন। তখন রামচন্দ্রপুরী কি বলে, রামচন্দ্রপুরী তপে উপদেশে তারে, দেখুন গুরুদেবের উপর গুরুগিরি, গুরুদেবকে উপদেশ দিচ্ছেন, কি উপদেশ দিচ্ছেন, রামচন্দ্রপুরী তবে উপদেশে তারে, শিষ্য ইয়া গুরুকে কহে ভয় নাহি করে, একটু ভয় নেই শিষ্য এ গুরুদেবকে উপদেশ দেওয়া তার একটু ভয় না, কি উপদেশ দেয়, তুমি পূর্ণ ব্রহ্মানন্দ করহ শরণ, ব্রহ্মবিত হইয়া কেনে করহ রোধন। তুমি পূর্ণ ব্রহ্মানন্দ তুমি স্মরণ করো, তুমি একদম ব্রহ্মানন্দে আছো, ব্রহ্মবিদ তুমি, তুমি ব্রহ্ম হইয়া কেন করহর, তুমি ব্রহ্ম হয়ে কেন রোদন করছো জগতের। কৃষ্ণ কিন্তু কৃষ্ণ বিরহে যে মাধবেন্দ্র পুরিপাত কান্না করছেন সেটা বুঝতে পারে না, শুনি মাধবেন্দ্র মনে ক্রোধ উপজিল, দূর দূর পাপিষ্ট বলি ভৎসনা কইল। গুরুর পর গুরুগিরি উপদেশ দিতে গেলে গুরুদেব ক্রুদ্ধ হয়ে বললেন যা যা আমার কাছ থেকে চলে যা, আমি কৃষ্ণ বিরহে কান্না করছি, মনে মনে বলছেন আমি আর তুই বেটা আমাকে ব্রহ্ম উপ চিন্তা করতে বলছে, যা যা দূর হয় আমার সামনে আসবি না, কৃষ্ণ না পাইনু না পাইনু মথুরা, আমি না কৃষ্ণকে পেলাম না মথুরা ধর্ষণ, আপনার সুখে মরো এই দিতে আইলো জ্বালা, আমার নিজের দুঃখে মরে যাচ্ছে, কৃষ্ণকে পেলাম না বৃন্দাবন ধাম পেলাম না আর আমাকে জ্বালা দেওয়ার জন্য এসছে আমাকে কষ্ট দেওয়ার জন্য, যা যা চলে যা, মরে মরে মুখ না দেখাবি তুই যাও যতি ততি। আমার গুরুদেব এইভাবে তিরস্কার করলেন, মা কাকে, রামচন্দ্রপুরীকে,
যে তুই আমার চোখের সামনে থেকে চলে যাবি, তুই আমার মুখ দেখাবি না, তোর থেকে মইলে মোর হবে অসৎগতি। তোর মৃত্যুর সময় যদি তোকে আমি দেখি তাহলে আমার অধোগতি হবে, তুই যা আমার কাছ থেকে চলে যা। এইভাবে, কারণ নিন্দুক যে গুরুদেব তাকে ত্যাগ করেন, ভক্তগণ নিন্দুক হওয়া ঠিক নয়। কৃষ্ণ না পাই নমই মর আপনার দুঃখে, মাধবেন্দ্র পুরিপাদ বলে আমি কৃষ্ণকে পেলাম না তার দুঃখে মরছি, আসলে তুমি তো পেয়েছেন, মাঠা দিয়ে দিতে এসেছে স্বয়ং কৃষ্ণ, তিনবার করে স্বপ্ন দিয়েছেন। মাধবেন্দ্র পুরি আমার গরম লাগছে, লাগবে মলয় চন্দন লাগবে, তার আগে স্বপ্ন দিয়েছিলেন আমি এই কুঞ্জের ভিতরে আছি, ঝড় বর্ষায় কষ্ট পাচ্ছে আমাকে তোলো, আবার স্বপ্নে দিয়েছিলেন যখন নীলাচল থেকে আবার সাক্ষী গোপা কি বলে ক্ষীরচরা গোপীনাথে আসেন, তখন বলেন এখানে রেখে এখানেই চন্দন লেপন করো, তাতে আমি বৃন্দাবন থেকে সন্তুষ্ট হয়ে যাবে, আমি আর গোপীনাথ অভিন্ন। তিনবার তবু কৃষ্ণ না পাইনুমই করো আপনার দুঃখে, মোরে ব্রহ্ম উপদেশ এই ছাড় মুখে, এই যে মাধবেন্দ্র পাদ উপেক্ষা করিল সেই অপরাধী আর বাসনা জন্মিল। ভক্তগণ গুরুদেব কাকে যদি ত্যাগ করে দেয় তার কাম বাসনা ভোগ বাসনা নিন্দা সবগুলো খারাপ গুণগুলো আসে। যশ প্রসাদাদ ভগবত প্রসাদ, যশ প্রসাদ নগতি কুতহপি, যার কৃপা হলে কৃষ্ণের কৃপা হয়, যার কৃপা থেকে বঞ্চিত হলে তার কোনো উপায় থাকে না। গুরুদেব বলছিলেন আরে আমি গুরুদেব, আমি তো শিষ্যকে ত্যাগ করতে পারি না, তাহলে ত্যাগ করলে জীবনে তার আর কোনো গতি থাকবে না। এই যে শ্রী মাধবেন্দ্র শ্রীপাদ উপেক্ষা করিল সেই অপরাধী আর বাসনা জন্মিল। শুষ্ক ব্রহ্ম জ্ঞানী নাহি কৃষ্ণের সম্বন্ধ, সর্বলোক নিন্দা করে নিন্দাতে নির্বন্ধ, ঈশ্বরপুরি গোসাই করে শ্রীপাদ সেবন, সহস্তে করেন মল মূত্রাদি মার্জন। দেখুন দুই রকম শিষ্য, ভক্তগণ কার মতন হবেন? এক হচ্ছে ঈশ্বরপুরি পাদ, তিনি গুরুদেবের কাছে থাকতেন, নিজের হাতে মলমূত্রা পরিষ্কার করতেন, খুব গুরুদেব সেবা করতেন। আর এক শিষ্য হচ্ছে রামচন্দ্রপুরী, উনিও মাধবেন্দ্র পুরী পাদের শিষ্য, উনি নিন্দা মন্দ সমালোচনা করতেন। ঈশ্বরপুরীর গুণ এখানে বর্ণনা করছেন, আর সেই জন্য গুরুদেবের এত সেবা করেছে বলে স্বয়ং মহাপ্রভুকে শিষ্য রূপে পেয়েছিলেন, আর মাধব আর রামচন্দ্রপুরী গুরুদেবের নিন্দা করেছিলেন বলে গুরুদেব তিরস্কার করে তার সামনে থেকে তাড়িয়ে দিয়েছিলেন। হচ্ছে পার্থক্য, গুরুমুখ পদ্মবাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনে আসা। নিরন্তর কৃষ্ণ নাম করায় শরণ, কৃষ্ণ নাম কৃষ্ণ লীলা শোনায় অনুখ। রামচন্দ্রপুরীতে বললেন ব্রহ্মের ধ্যান করো, ব্রহ্মের ধ্যান করো, আর কোন সেবা করতেন না, ঈশ্বর পরিপাদ মলমূত্র পরিষ্কার করতেন, আর কৃষ্ণ নাম করে করে শোনাতেন, কৃষ্ণ লীলা স্মরণ করাতেন শোনাতেন। তুষ্ট হইয়া পুরী তারে কহিল আলিঙ্গন, এবার এভাবে মাধবেন্দ্র পুরী পদে সেবা করার ফলে মাধবেন্দ্র পাদ কি বলে সন্তুষ্ট হয়ে আলিঙ্গন করলেন। কাকে? ঈশ্বর পুরী পাদকে, আর রামচন্দ্রপুরকে ত্যাগ করে দিলেন, আর এদিকে ঈশ্বর পুরী পাদকে আলিঙ্গন করলেন, আর কি একটা বর দিলেন।
বর দিওলা কৃষ্ণে তোমার হোক প্রেমধন, তোমার প্রেমধন হোক কৃষ্ণ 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 কৃষ্ণ। তুষ্ট হইয়া পুরিতারে কইলা আলিঙ্গন, বর দিলা কৃষ্ণে তোমার হোক প্রেমধন, কৃষ্ণের প্রতি তোমার কৃষ্ণ প্রেম লাভ করো হোক। তাই গুরুদেবের কৃপা হলেই কৃষ্ণ প্রেম লাভ হয়। সেই হইতে ঈশ্বরপুরী প্রেমের ও সাগর, দুইজন ঈশ্বরপুরী আর রামচন্দ্রপুরী দুইজনই শিষ্য, ঈশ্বরপুরী গুরুদেবের সেবা করেছেন, সেই জন্য সেই হইতে ঈশ্বরপুরী প্রেমের ও সাগর, আর রামচন্দ্রপুরী কি হলো, রামচন্দ্রপুরী হইল সর্বনিন্দাকর, সমস্ত নিন্দা করত, মানে নিন্দাকর, নিন্দা যে করে। মহানুগ্রহ নিগ্রহের সাক্ষী দুইজনে, মহৎ অনুগ্রহের নিগ্রহের সাক্ষী, মহৎ ব্যক্তি মাধবেন্দ্রপুরী পাদ, যার থেকে ভক্তি শুরু হয়েছে, এই মাধবেন্দ্রপুরী পাদ কাউকে অনুগ্রহ করলেন, কাহ নিগ্রহ করলেন, কাকে অনুগ্রহ করলেন, শ্রীবাস ঠাকুর, সরি সরি, ঈশ্বরপুরী পাদকে অনুগ্রহ করলেন, আর নিগ্রহ করলেন কাকে, রামচন্দ্রপুরীকে। কারা ঈশ্বরপুরী পাদের মতে হতে চান, আর কারা রামচন্দ্রপুরীর মতন হতে চান, শিষ্য ঈশ্বরপুরীয় শিষ্য, রামচন্দ্রপুরীয় শিষ্য। হা গোবিন্দ গোপাল গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই যাশে তিনা পেক্ষায় অতিহীন, সকল সহনে বল দিয়া কর নিজ মানে স্পৃহে। কি বলে কান্না করতেন মাধবেন্দ্র প্রিপাদ, একটা শ্লোক বলে কান্না করতেন, ওই দিন দয়ার্তনাথ হে মথুরা নাথ কদা বল কষে হৃদয়ং তদ লোক কাতরম দৈত ব্রাহ্মতি কিম করম, প্রাণ আমার চলে যাচ্ছে আমি কি যে করি, কৃষ্ণের বিরহে দয়া। এই শ্লোকে কৃষ্ণ অনুবাদটা পড়ে দিয়ে, হে দিন দয়ার্থনাথ হে মথুরানাথ, কবে আমি তোমাকে দর্শন করব, তোমার দর্শনে বঞ্চিত হয়ে আমার হৃদয় যে অত্যন্ত অস্থির হয়ে পড়েছে, হে প্রিয়তম এখন আমি কি করব। এই শ্লোকে কৃষ্ণ প্রেম করে উপদেশ, কৃষ্ণের বিরহে ভক্তের ভাব বিবেশ, পৃথিবীতে রোপণ করি গেলা প্রেমাঙ্কুর, সেই প্রেমাঙ্কুরের বৃক্ষ চৈতন্য ঠাকুর, মাধবেন্দ্র পুরিপাদ রোপণ করেছেন আর মহাপ্রভু হচ্ছে সেই বৃক্ষের অঙ্কুর বৃক্ষ। প্রস্তাবে কহিল পুরী গোসাইর নির্জান, যেই আসনে সেই বড় ভাগ্যবান, এইভাবে মাধবেন্দ্র পুরিপাদ দেহ ত্যাগ করলেন, যেই দেহত্যাগের কথা শুনবে সে মহাভাগ্যবান। রামচন্দ্রপুরী হইছে রহিলা নীলা চলে, বিরক্ত স্বভাব কব নহে কোন স্থলে, আমন্ত্রিত ভিক্ষা করে নাহি কনির নয়, অন্যের ভিক্ষার স্থিতি লয়েন নিশ্চয়, রামচন্দ্রপুরী যে কোথায় ভিক্ষা গ্রহণ করবেন তা নিশ্চয়তা ছিল না, কেন কখনো কখনো তিনি আমন্ত্রিত ভাবে কোথাও গিয়ে ভিক্ষা গ্রহণ করতেন, কিন্তু অন্যেরা যে কোথায় কিভাবে আহার করছেন এবং তার খবর তিনি খুব ভালোভাবে রাখলেন। অনিয়মন্ত্রণ ভিক্ষা করে নাহি কো নির্ণয়, অন্যের ভিক্ষার স্থিতি লয়েন নিশ্চয়, প্রভুর নিমন্ত্রণ লাগে কৌড়ি চারিপন,
চারপন করি লাগে কভু কাশীশ্বর গোবিন্দ খান তিনজন চারপন কন দিয়ে যে প্রসাদ আনে কোন কাশীশ্বর গোবিন্দ এরকম তিনজন খান প্রত্যহ প্রভুর ভিক্ষা ইতি উতি হয় কেহ যদি মূল্য আনে চারিপন নির্ণয় কেউ যদি মূল্য ধরে দেবে প্রভু আজকে আমি বৈষ্ণব সেবা দেব তা চার আনা চারপন হচ্ছে অনেকে আছে তারা বৈষ্ণব সেবা বিশেষ দিনে ছেলের জন্মদিন বা আলাদা আলাদা বিশেষ দিনে তারা বৈষ্ণব সেবা পাঠায় এখানে মহাপ্রভুর সময়ও এর বৈষ্ণব সেবার ব্যবস্থা চারিপন ছিল যে বৈষ্ণব সেবা মহাপ্রভু সেবা দিতে চান তাকে চারপন দিতে হবে এখন তো অনেক টাকা লাগে প্রভুর স্থিতি রীতি ভিক্ষা শয়ন প্রয়াণ রামচন্দ্রপুরি করে সর্ব অনুসন্ধান প্রভুর যতেক গুণ স্পর্শিতে না রিল ছিদ্র চাহি বলে কাহা ছিদ্র না পেলে মহাপ্রভুর নিন্দা করে ছিদ্র পেল না খুঁজাখুঁজি করছে বেশি খাচ্ছে না কি করছে সন্ন্যাসী একদিন ঘরে এসে দেখছে কিছু পিঁপড়ে যেতে দেখছে তখন নিন্দা করতে শুরু করছে পিঁপড়ে কারণ ঘরে না থাকে সন্ন্যাসী হইয়া করে মিষ্টান্ন ভক্ষণ এই ভোগে হয় কইল কইছে ইন্দ্রিয় বারণ অবশ্যই তিনি একটি দোষ খুঁজে পেলেন তিনি বললেন সন্ন্যাস হয়ে যে কে কে যদি মিষ্টান্ন ভক্ষণ তাহলে তিনি কিভাবে ইন্দ্রিয় বেগ নিবারণ করবেন এই নিন্দা করি কয়ে সর্বলোক স্থানে প্রভুরে দেখিতেছে অবশ্য আইসে প্রতিদিনে এইভাবে রামচন্দ্রপুরের সকলের কাছে চৈতন্য মহাপ্রভুর নিন্দা করতে লাগলেন অথচ প্রতিদিন আবার চৈতন্য মহাপ্রভুর দেখেও আসতেন প্রভু গুরুদে করে সম্ভ্রম সম্মান তেহ ছিদ্র নাহি ভুলে এই তার কাম মহাপ্রভুকে গুরু বুদ্ধি করতেন মন্দির প্রভুকে গুরু বুদ্ধি করে সম্ভ্রম হইতে যত নিন্দা কাকে যত নিন্দা করে তাহা প্রভু সব জানে তথাপি আদর করে বড়ই সম্ভ্রমে যত নিন্দা করে গ্রাহ্য প্রভু সব জানে একদিন প্রাতকালে আইলা প্রভু ঘর পিপিলিকা দেখি কিছু কহেন উত্তর ঘরে আসছেন কে রামচন্দ্র পুরি মহাপ্রভুর ঘরে দেখছে পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে তখন মহাপ্রভুকে নিন্দা করে কিছু বললেন সংস্কৃত শ্লোক এসছে রাত্রাব কৈবক তেল পিপিড়া সঞ্চরতি অহো বিরাক্তানাং সন্ন্যাসী না মিয় মিস্ত্রিয় লাল সেতি ধ্রুবন মুথায়গত যিনি বললেন রাত্রেতে এই স্থানে ইক্ষুজাত গুড় ছিল সেই কারণে পিপিলিকা চলাচল করছে অহ এই ত্যাগী সন্ন্যাসী অহ এই ত্যাগী সন্ন্যাসী ইন্দ্র তৃপ্তির জন্য এত আসক্ত এ কথা বলে তিনি চলে গেলেন প্রভু পরম্পরায় নিন্দা করিয়া সে শ্রবণ এবে সাক্ষাৎ শুনিলেন কল্পিত নিন্দন এবার অনেক নিন্দা মন্দ এমনি অন্যের কাছে শুনছে এবার মহাপ্রভু দেখছে সাক্ষাৎ তাকে নিন্দা করছেন ঘরে এসে বলছে পিঁপড়া মানে সন্ন্যাস মিষ্টি খাও প্রভুর পরম্পরায় নিন্দা করিয়া সে শ্রবণ এবে সাক্ষাৎ শুনিলেন কল্পিত নিন্দন আগে একে ওকে নিন্দা করেছে কারো কাছ থেকে শুনেছেন কিন্তু একদিকে সাক্ষাৎ দেখছেন সহজে পিপিরিকা সর্বত্র বেড়ায় তাহাতে তর্ক উঠাইয়া দোষ লাগায় মহাপ্রভুর ঘরে পিঁপড়ে দেখতে পেয়ে তারা নিন্দা করতে শুরু করল হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে কারো কোনো প্রশ্ন জিজ্ঞাসা আজকে আমাদের পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের জেলা সম্মেলন আজকে শেষ হচ্ছে আমাকে একটু তাড়াতাড়ি যোগপীঠে যেতে হবে ওখানে পরি কথা একটু গৌর কথা বলবো
বলুন। হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। আস্তে শোনাচ্ছে না ভালো, শোনাচ্ছেন না ভালো। প্রভুজি এবারে শুনতে পাচ্ছেন? হ্যাঁ, একটু বলুন। বলছি যে রামচন্দ্রপুরি মাধবেন্দ্রপুরি শিষ্য, তিনি এত সাধু সঙ্গ ইষ্ট গোষ্ঠী করতেন। আমরা শাস্ত্রে আমরা শ্রবণ করেছি যে সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। অথচ এই রামচন্দ্রপুরীর মতো আমাদের কেন স্বভাবের পরিবর্তন হয় না, এটা যদি কাইন্ডলি বলেন। পরিবর্তন নিজে না করলে হয় না, নিজেকেই চেষ্টা করে পরিবর্তন করতে হবে। রামচন্দ্রপুরীকে দিয়ে জগতে শিক্ষা দিলেন যে কবে নিন্দা করলে কি গতি হয়, আর গুরু সেবা করলে কি গতি হয়। এই জন্য আমাদের সাবধান হওয়া দরকার, বৈষ্ণব নিন্দা কারো নিন্দা নাহি করে, কৃষ্ণ কৃষ্ণ বলে, অজয় চৈতন্য সেই যিনি বেক হেলে। রামচন্দ্রপুরীর কথা কি বলবো, আমি তো এতদিন থেকে, তাও তো ত্যাগ হলো না, নিন্দা মন্দ সমালোচনা অপরের হিংসা করা ত্যাগ হলো, হলো না? কবে হবে? চেষ্টা করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে, চেষ্টা করে যেতে হবে। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। হরে কৃষ্ণ, বলুন মুকুল মাথায়। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম প্রভু। এর উত্তর লেখাও আছে, কিন্তু প্রভু আর একটু যদি বলতেন, এই যে 36 নম্বর শ্লোক, পৃথিবীতে রোপণ করি গেলা প্রেমাঙ্কুর, সেই প্রেমাঙ্কুরের বৃক্ষ চৈতন্য ঠাকুর। মাধবেন্দ্রপুরী হচ্ছে ভক্তি বৃক্ষের প্রথম অঙ্কুর, সেইখানে মহাপ্রভু, এটা আদিলীলা চৈতন্য চরিতামৃতের ভক্তি বৃক্ষের কথা, ভক্তি বৃক্ষ, এখানে মাধবেন্দ্রপুরী পাদ হচ্ছেন ভক্তি বৃক্ষের বীজ রোপণ করেছেন, সেখান থেকে শাখা প্রশাখা গজিয়েছে, তারপরে ফল ফুলে বেড়েছে, অদ্বৈত আচার্য শাখা, নিত্যানন্দ শাখা, মহাপ্রভু শাখা, এভাবে ভক্তি বৃক্ষের বর্ণনা দেওয়া আছে। একটা বৃক্ষ, সেই বৃক্ষের নাম হচ্ছে ভক্তি বৃক্ষ, সেই বৃক্ষের বর্ণনা সেখানে দেওয়া আছে। এই জন্য গুরু মহারাজ আমাদের আর একটা প্রচার ডিপার্টমেন্ট, তার নাম দিয়েছেন ভক্তি বৃক্ষ প্রচার গ্রুপ, তো এখান থেকেই নামটা। ভক্তিবিনোদ ঠাকুরের যেটা বলছিলেন ওই উচ্ছিষ্ট সম্পর্কে, ওইটা একটু ক্লিয়ার করে একটু বলুন বাবু। ওই শ্লোকটা বললেন, ভাবার্থটা একটু বলুন না বাবু। নিজে শ্রেষ্ঠ জানি, আমি যদি নিজেকে শ্রেষ্ঠ বলে মনে করি, নিজে শ্রেষ্ঠ জানি উচ্ছিষ্টাদি দানে হবে অভিমান ভার, আমি নিজে বড়, আমার উচ্ছিষ্ট সবাইকে দেব। অনেক গুরু গোসাই বলে, ডেকে ডেকে বলে, আয় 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 প্রসাদ খা, প্রসাদ খা, তো এটা হচ্ছে হবে অভিমান ভার, তাই শিষ্য তব থাকিয়া সর্বদা না লইব পূজাকার। আমি কি এরকম হব না, আমি দৈন্য হয়ে আপনার শিষ্য হিসেবে ছোট হয়ে আমি কারো পূজা গ্রহণ করব না, এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর লিখছেন। ঠিক আছে, আমি কালকে ঘুমাতে যাচ্ছিলাম, তখন এটা কবিতা মনে হলো, তাই একটু লিখলাম। রাত প্রায় অনেক, 9:30 কত বাজে, প্রায় শুয়ে পড়েছিলাম, তারপরে আবার একটু উঠে লিখলাম, ভগবানের কথা মনে আসলো তাই একটু লিখলাম। কৃষ্ণ লীলা মোর মনের ইচ্ছা প্রভু, জানাই চরণে দেখা পাই তব রূপ সাক্ষাৎ নয়নে। আবার বলছি, মোর মনের ইচ্ছা প্রভু, জানাই চয়নে দেখা পাই তব রূপ সাক্ষাৎ নয়নে, রাধা মাধব একসনে যমুনার তীরে, ত্রিভঙ্গ দাঁড়ায় রবে বংশী লয়ে করে।
কদম্ব কানন মাঝে গোপীগণ শোনে অপূর্ব মধুর লীলা হবে বৃন্দাবনে নৃত্য করিবে প্রেমে ময়ূর ময়ূরী কীর্তন গাইবে যত ভ্রমর ভ্রমরি মৃদু মন্দ সুশীতল সমীরণ বহিবে পক্ষীগণ আসি সবে কুজন গাইবে বংশী রবে আকর্ষিবে যত গোপবালা বৃন্দাবনে দেখিব মধুর কৃষ্ণ লীলা ফুল ফলে চারিদিকে সেজেছে কানন তারি মাঝে লীলা করে শিরাদা মোহন কবে মোর শুভ দিন হইবে উদয় দেখিব শ্রীকৃষ্ণ লীলা ভরিয়া হৃদয় হরে কৃষ্ণ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমাকে একটু যোগপীঠে যেতে হবে, ওখানে গৌরাঙ্গের লীলা কিছু ভক্তরা পৌঁছে গেছে, আমি এখন যাব। সবাইকে ধন্যবাদ, সবার আশীর্বাদ প্রার্থনা করে প্রণাম নিবেদন করছি, বৈষ্ণব প্রণাম।